সাতক্ষীরা পলিটেকনিক ইনস্টিটিউট এয়ার কন্ডিশনিং উইদাউট কম্প্রেসার। এটি এক ধরনের এয়ার কন্ডিশনার সিস্টেম যা কম্প্রেসার ছাড়াই ব্যবহার করা হয়। এটি এসি এবং ডিসি কারেন্ট দ্বারাও ব্যবহৃত হয়। এটি যে কোনো সময় এবং সর্বত্র ব্যবহার করা যায়। এই প্রকল্পটি সাধারণ এয়ার কন্ডিশনার সিস্টেমের বিকল্প। সাতক্ষীরা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি জিএম শ্রাবণ। আমাদের প্রজেক্টের নাম এয়ার কন্ডিশনিং উইদাউট কম্প্রেসার। আমরা মূলত কম্প্রেসার ব্যতীত এয়ার কন্ডিশনিং সিস্টেমটা পরিচালনার জন্য এটি তৈরি করছি। আমাদের এয়ার কন্ডিশনিং সিস্টেমের প্রধান উপকরণ পানির মাধ্যমে আমরা শীততাপ নিয়ন্ত্রণ করব। এর জন্য প্রয়োজন হবে আমাদের পানিটাকে শীতল করার। আমরা পানিটা শীতল করার জন্য আমরা একটা ডিভাইস ইউজ করছি যার নাম থার্মোইলেকট্রিক প্লেট। থার্মোইলেকট্রিক প্লেটটার কাজ, এটি এক প্রান্ত শীতল এবং অপর প্রান্ত গরম হয়, যার মাধ্যমে শীতল প্রান্তের মাধ্যমে আমরা পানিটাকে ঠান্ডা করব। তারপরে আমরা বাষ্প তৈরি করার জন্য ইউজ করছি মিস্ট মেকারের মাধ্যমে আমরা পানিটাকে বাষ্পে রূপান্তর করব। আমাদের অপোজিট সাইডে 3টা কুলিং ফ্যান আছে। কুলিং ফ্যানের মাধ্যমে আমরা রুম থেকে গরম বাতাসটা টেনে নিয়ে ভিতর দিয়ে ঠান্ডা করে সামনে দিয়ে আমরা বের করে দিব। এটাই আমাদের প্রজেক্টের মূল কাজ। বাণিজ্যিকভাবে এটা অবশ্যই অনেক কাজে আসবে, কারণ এটি অনেক স্বল্প খরচে আমরা তৈরি করতে পারবো। এসি ডিসি উভয় কারেন্ট ইউজ করে আমরা এটা তৈরি করতে পারবো। এমনকি আমরা সোলারের মাধ্যমেও আমরা এটা পরিচালনা করতে পারবো। বিদ্যুৎ খরচ খুবই কম এবং উৎপাদন ব্যয়ও খুবই কম এবং দীর্ঘস্থায়ী।